তো নমস্কার বন্ধুরা, আজকে আর একটা হ্যান্ডসেট এসছে আমাদের শপে। এটা হচ্ছে রেডমি নোট 9 প্রো। তো এই সেটের প্রবলেম হচ্ছে ক্যামেরা অন হয় না, আর হচ্ছে আপনার সাউন্ডের প্রবলেম আছে, সাউন্ড হয় না, নেটওয়ার্কও কাজ করে না। তো আমরা স্টেপ বাই স্টেপ কাজ করে প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফোনটা মানে সম্পূর্ণ অন আছে, রানিং আছে। তো আমরা এর একটাই সলিউশন হয়, তো এটা সিপিইউটা তুলে রিভলভ করে বসাতে হয়। তো আমরা সিপিইউটা তুলে নিচ্ছি, গ্লুটা কাটিং করে তারপরে সিপিইউটা আমরা ধীরে ধীরে তুলব আর কি, যাতে সিপিইউটা কোনো রকমভাবে ড্যামেজ না হয়। তো সিপিইউটা আমরা তুলে নিলাম, তুলে নিয়ে বোর্ডটাকে ভালো করে ক্লিন করব। ক্লিনিং খুব ভালো করে করতে হবে, নাহলে পরে আপনাদের সিপিইউ লাগানোর সময় খুব প্রবলেম হবে। তো বোর্ডটাকে ক্লিন করার পরে আমরা এখানে বোর্ডটাকে ক্লিন করে নিয়েছি এবং আমরা সিপিইউটা ক্লিন করছি। সিপিইউটাতে ব্ল্যাক পেস্ট থাকে, এটা খুব ভালো করে ক্লিন করে রিভলভ করে আমরা বোর্ডে আবার পেস্ট করব। তো আমরা এখানে সিপিইউটা ক্লিন করে নিয়েছি এবং আমরা বোর্ডে এটাকে পেস্ট করছি। সিপিইউটাকে রিভলভ করে নিয়ে রিভলভ করে নিয়ে সিপিইউটাকে ভালোভাবে রিভলভ করতে হবে, যাতে দ্বিতীয়বার আর সিপিইউটা তুলতে না হয়, কারণ বারবার সিপিইউতে হিট দিলে সমস্যা হয়ে যাবে। তো সিপিইউ বসানোর আগে আমরা এখানে রোজনের স্মোক করে নিয়ে তারপরে সিপিইউটাকে বসাবো। এবং সিপিইউটা এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বসে গেছে এবং সেটটা পারফেক্টলি অন হয়ে গেছে। আপনাদের ক্যামেরাটা অন করে দেখাচ্ছি, এখানে ক্যামেরাটাও রানিং হয়ে গেছে। টোটালি প্রবলেম সলভ। ধন্যবাদ।